এই তো এখন আমি মেরান্ডা খাবো। এই মিনা আমাকে একটু মেরান্ডা দে না। আচ্ছা রাজু ভাইয়া আমি তোমাকে দিচ্ছি, এই নাও তুমিও মেরান্ডা খাও। থ্যাংক ইউ মিনা, এখন আমি যাচ্ছি। আরে মিনা লক্ষ্মী মা তুমিও একটু আমাকে দাও না। হ্যাঁ মাম্মি অবশ্যই দিতেছি। এই নাও মাম্মি তুমিও মেরান্ডা খাও। থ্যাংক ইউ মিনা, এখন আমি যাচ্ছি। এখন আমি একটু খেয়ে নে। আরে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, এবার একটু পানি খেয়ে নে। কি আমার পানি তো শেষ হয়ে গেছে। আরে দাদিমার পানি তো শেষ, এবার একটু মেরান্ডা দিয়ে আসি। আরে পানি না থাকলে আর কি করার, এবার তো আমাকে কাজ করতেই হবে। আরে দাদিমা এই যে নাও মেরান্ডা খাও। আরে মিনা লক্ষ্মী দাদু ভাই হ্যাঁ দাও দাও, আমার গলাটা শুকিয়ে গেছে, দাও একটু ঠান্ডা খেয়ে নে। যাক এই নাও, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে দাদিমা, এখন আমি যাচ্ছি। আরে যা, সবাইকে দিতে গিয়ে তো আমার নিজের জন্যই নে। মিনা আমার লক্ষ্মী বোন, এই যে নাও তুমি খেয়ে নাও। আরে রাজু ভাইয়া ধন্যবাদ, কিন্তু তুমি কি খাবে? আরে দেখো আমার খাওয়ার জন্য আছে, এবার তুমি খেয়ে নাও। এখন আমি যাচ্ছি। যাক মিনাকে অন্তত মিথ্যে বলে খুশি করতে পেরেছি।